এই যে দেখেন কত বড় এক পুঁটি মাছ পাইছে। এই যে হৃদয়, এই যে দেখেন, এই যে এগুলি পুঁটি দেখলেই দেখেছেন, এই যে কিন্তু মিস নেই। এই যে দেখেন, এই যে দেখেন একটি কাতল সাইজ পুঁটি প্রিয় দর্শক। এই যে দেখেন খালি পুঁটি ট্যাংরা মাছ, ও একদম তরতাজা লাভ। এই যে আমাদের ছোট্ট নদী, এই নদীতে কিন্তু আজকে এই হৃদয় ভাইয়েরা কিন্তু বসি দিয়ে মাছ শিকার করতে চলে এসেছে। দেখতেছেন আমাদের একটি ছোট্ট নদী, একটি সৌকা, এই যেটি আমাদের বাড়ি। দেখতেছেন এই যে আমরা চলে এসেছি এবং হৃদয় ভাইকে আমরা কিন্তু পেয়ে গেছি। দেখতেছেন এই সামনেই কিন্তু অনেকেই আসছে, খালি হৃদয় ভাই না, আরও অনেকেই কিন্তু এই যে বিকালবেলা আমগর নদীতে বন্যার পরে কিন্তু মাছ ধরতে আসে সবাই। দেখতেছেন এই যে দেখতেছেন প্রিয় দর্শক, এই যে দেখতেছেন সবাই কিন্তু বসে একসাথে মাছ শিকার করতেছে। আপনাদের দেখাবো বিশেষ করে এই যে শামীম চাচা আমাদের, এবং কি আছে অনেকেই আসছে প্রিয় দর্শক। একজনে কেউ শুয়ে আছে আসলে। দেখতেছেন অনেকেইও বেশ কিছু মাছও পাইছি। দেখতেছেন বড় বড় পুঁটি মাছ, ট্যাংরা মাছ ইনশাল্লাহ এই মাত্র আসলো। এবং কি হৃদয় ভাইয়ের কি খবর? খবর ভালো নাই। হ্যাঁ পাইছো কিছু? মোটামুটি বেশ কিছু মাছ পাইছে। খোলে কই আনের? আচ্ছা আপনাদের দেখাবো আসলে। প্রথমে আপনাদের দেখাই প্রিয় দর্শক, এখানে কিন্তু অনেকেই আসছে মাছ শিকার করার জন্য। আপনাদের পরে দেখাচ্ছি, অবশ্যই সাথেই থাকেন। দেখতেছেন প্রিয় দর্শক সবাই কিন্তু বড়শি ফেলছে এবং কি ধরা মাত্রই কিন্তু আপনাদের দেখাবো। দেখতেছেন খাইতেছে বড়শি ইনশাল্লাহ। এই খাইছিল, মিস হয়ে গেছে। দেখি ইনশাল্লাহ। সবাই কি ব্যবহার করতেছ? টুপ বলতে কি নুডলস? সেমাই কেউ বলে চেরা, কেউ বলে মাটির চেরা, এগুলি কেউ পিঁপড়ার ডিম। এবং কি দেখেন কি মিলা খাচ্ছে, কিন্তু ধরতে পারছে না। দেখি আপনাদের ধরা মাত্রই কিন্তু ইনশাল্লাহ দেখাবো। এই দেখেন আবারও কিন্তু বড়শি ফেলছে। আজকে কিন্তু অনেকেই নদীতে বিকালবেলা মাছ শিকার করতে চলে এসেছে। দেখতেছেন বন্ধুরা, আপনাদের দেখাই। এই যে দেখেন একটি ছোট্ট পুঁটি মাছ ধরছিল হৃদয় ভাই, কিন্তু আঘাত করে ফেলে দিল ছোট্ট পুঁটি। প্রিয় দর্শক দেখতেছেন এরকম করে আঘাত করছিল ছোট পুঁটি, অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে, সেই জন্যই কিন্তু একদম একটি আছাড় মেরে কিন্তু বড়শি থেকে একদম ছুটিয়ে দিছে। আপনাদের দেখাই আসলে প্রিয় দর্শক, অবশ্যই সাথে থাকেন। আসন্ন নবজার আজান দিচ্ছে। এই যে দেখেন কত বড় একটি সাইজ, সেই একটি পুঁটি মাছ পাইছে এই যে হৃদয় ভাই। ও সেই পুঁটি প্রিয় দর্শক দেখতেছেন, অলরেডি কিন্তু একটি পুঁটি মাছ পেয়ে গেল এবং বেশ কিছু মাছ কিন্তু পেয়েছে, ওই যে খোলয়ে রাখছে। আপনাদের দেখাবো শেষে ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন। আরও কিন্তু অনেকেই আসছে, গ্রামের পোলাপান আছে কিন্তু বিকেলবেলা আসরের নমাজের আজান দিচ্ছে প্রিয় দর্শক। পরন্তু বিকেলবেলা বড়শি দিয়ে মাছ ধরার অসাধারণ একটি ভিডিও চলছে ইনশাল্লাহ, আপনারা সাথেই থাকেন। অলরেডি কিন্তু হৃদয় ভাই কিন্তু একটি বড় পুঁটি পেয়ে গেছে, দেখতেছেন। এই যে দেখেন, এই যে এগুলি পুঁটি দেখলেই কিন্তু প্রিয় দর্শক আসলে রাগ উঠে। এর আগে কিন্তু একটু হৃদয় ভাই আছাড় মেরে কিন্তু পুঁটি একটা একদম ফেলে দিয়েছে, মানে ছোট্ট পুঁটি, সেজন্য খুচুর করে মাছ ধরে না। বড় পুঁটি কিন্তু ভালো খায় প্রিয় দর্শক দেখতেছেন। আবারও কিন্তু হৃদয় ভাই বড়শি ফেলছে। হৃদয় ভাইয়ের আগেও তো বেশ কিছু ভিডিও আপনারা দেখেছেন। এই যে কিন্তু মিস নেই, এই যে দেখেন প্রিয়, এই যে পড়ে গেছে পুঁটিটা, মানে হৃদয় ভাই টুপ খাইলে কোনো মিস নেই। আর বড়শি যে মারে এগুলি, এরা যে বড়শি মারে আসলে বড়শি যে মারে এরা যে মরা মারে খরা বড়শি মারে হা করা, এরা কিন্তু শুধু হাগুড়িয়ে কিন্তু এ মারতেছে দেখতেছেন প্রিয় দর্শক। আসলে আমাদের পারফেক্ট বড়শিওয়ালা হচ্ছে হৃদয় ভাই দেখতেছেন। আর আসছে শখের বসে তারা, এই যে দেখতেছেন অনেকেই কিন্তু বিষ বড়শি দিয়ে মাছ
ধরতেছে, দেখতেছেন। পাইছে না পাইছে কোনো কথা না, কয়েকটা করে পাইছে, তারাও পাইছে, আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তারা আগেই পাইছে, দেখতেছেন ইনশাল্লাহ। অবশ্যই আপনার সাথেই থাকেন। প্রিয় দর্শক দেখতেছেন আসলে হৃদয় ভাইটি ধরলো কেমনে, এটা তো আমিও বুঝলাম না। দেখতেছেন প্রিয় দর্শক, পুঁটি মানে আমসান এমনি টান দিল, তাতেও কিন্তু পুঁটি মাছ ধরে ফেলছে। প্রিয় দর্শক দেখতেছেন, আবারও কিন্তু টুপ লাগিয়ে ফেলতেছে। ইনশাল্লাহ আপনার দেখাবো। আসলে কয়েকদিন যাবত আমি বড়শি দিয়ে মাছ ধরা ভিডিও খুবই ব্যস্ত ছিলাম। আমার আরেকটি চ্যানেল আছে, একটি পেজ আছে প্রিয় দর্শক, সেজন্য এই চ্যানেলে আমি ভিডিও দিতে পারি নাই। আশা করছি এখন থেকে দেব। অনেকে কিন্তু এখন বড়শি দিয়ে মাছ ধরতে আসে প্রিয় দর্শক। ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেব, অবশ্যই ভিডিওগুলি দেখবেন এবং কমেন্ট করবেন। ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আমার কিছু অল্প ওয়াচ টাইম বাকি আছে, ইনশাল্লাহ তাতেই আসলে চ্যানেল মনিটাইজেশন করার জন্য আবেদন করব ইনশাল্লাহ। এই চ্যানেলটা শুধু বড়শি দিয়ে মাছ ধরা ইনশাল্লাহ। টুপ খেয়ে ফেলছে, আবারও মিস। তুই কাল খুঁটে দিয়েছ, পাস না তো একটা। উড়ে না রে, কালা উঠছি, কালা উঠছি হলে মাছের মাথায় হলে এই যে দেখেন একটি কাতল সাইজ পুঁটি প্রিয় দর্শক। ও শেরল পুঁটি, নাইস, ভেরি নাইস পুঁটি প্রিয় দর্শক দেখতেছেন। আরেকটি কিন্তু হৃদয় ভাই, এর আগে কিন্তু দুইটি টোপ মিস হয়ে গেছে। একদম ছোট্ট বড়শি প্রিয় দর্শক দেখতেছেন, চিকন একটি বড়শি দেখতেছেন। এই যে আবারও ফেললো ইনশাল্লাহ। অবশ্যই সাথেই থাকেন, আশা করছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। এই যে দেখেছেন হৃদয় ভাই কতগুলি মাছ পেয়েছে প্রিয় দর্শক, আপনাদের দেখাই। এই যে দেখেন খালি পুঁটি ট্যাংরা মাছ, ও একদম তরতাজা লাফাচ্ছে প্রিয় দর্শক। পুঁটি মাছ, হৃদয় ভাইয়ের মাছ তো দেখলেন আপনারা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছে। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।